আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি সামিয়া ইসলাম বলছি। শীতের সময় সবচেয়ে জনপ্রিয় যে পিঠাটি সেটি হচ্ছে ভাপা পিঠা। যে কেউ যেন ভাপা পিঠা বানাতে পারে সেই পদ্ধতিটি এই ভিডিওতে শেয়ার করেছি। আলাদা করে ভাপা পিঠার পাতিল, মাটির ঢাকনা বা পাতিলের চারপাশে যেন ময়দা বা আটার খামির না লাগিয়ে যে কোনো পাতিলে ভাপা পিঠা তৈরি করে নিতে পারে সেই পদ্ধতিটিও আমি এই ভিডিওতে শেয়ার করেছি। সহজ কিছু স্টেপ ফলো করলে এই ভাপা পিঠা খুব সহজে আপনি বানিয়ে নিতে পারবেন, তাও যে কোনো হাঁড়িতে। নতুন যারা আছেন বা যাদের ভাপা পিঠা তৈরি করার পর ফেটে যায় তারা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি ভালো লাগবে। ভাপা পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে যে উপকরণটি প্রয়োজন সেটি হচ্ছে চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি 4 কাপ। আতপ চাল মূলত ধান কেটে নেওয়ার পর সিদ্ধ না করে শুকিয়ে যে চালটা তৈরি করা হয় সেটাকেই আতপ চাল বলা হয়। পিঠা তৈরির জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে আতপ চাল। এখন এখানে লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো, দিয়ে নর্মাল পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। পানির নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, তবে অতিরিক্ত পানি দিবেন না। আর এই ভিডিওটি একটু লক্ষ্য করলে বুঝবেন আমি কতটুকু পানি ব্যবহার করেছি। আরেকটি কথা হচ্ছে আমি নর্মাল যে কলের পানিটি সেটি এখানে ব্যবহার করেছি। অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে আমি কচলে নিচ্ছি, নিয়ে ভাপা পিঠার গুঁড়িটা তৈরি করে নিচ্ছি। ভাপা পিঠার গুঁড়িটা পারফেক্ট হয়েছে কিনা তা বোঝার উপায় হচ্ছে হাত দিয়ে মুষ্টি করার পর যখন দেখবেন একদম ঝুরঝুরে পড়ে যাচ্ছে ওই পর্যায়ে বুঝে নেবেন পানির পরিমাণটা কম হয়েছে, আরও কিছু পানি অ্যাড করে নেবেন। আর পিঠার জন্য গুঁড়িটা পারফেক্ট হয়েছে কিনা তা বোঝার উপায় হচ্ছে মুষ্টি করে নেওয়ার পর যখন দেখবেন শক্ত হয়ে কিছুক্ষণ রয়ে আছে তখন বুঝে নেবেন পারফেক্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে যদি আপনি গুঁড়িটা ভালোভাবে তৈরি না করেন সেক্ষেত্রে ভাপা পিঠা তৈরি করার পর ভেঙে যাবে বা ফেটে যাবে। তুলনামূলকভাবে এই গুঁড়িটা তৈরি করে নিতে পানিটা একটু বেশি লাগে। আর কোনো প্রকারে যদি পানির পরিমাণটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিবেন, তখন পানিটা টেনে যাবে। এতে করে পরবর্তীতে আর পিঠাটা ভেঙে যাবে না। ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি পরিষ্কার কিছু কাপড় নিয়ে নিয়েছি, আর হচ্ছে ছিদ্রযুক্ত আরও একটি নেট টাইপের কাপড় নিয়ে নিয়েছি। এখানে অবশ্যই খেয়াল করবেন পিঠাটা কাপড়ের মধ্যে দেওয়ার পর পানির ভাপটা যেন পিঠার গায়ে গিয়ে পৌঁছায়, ওইটা বুঝে কাপড় নির্বাচন করবেন। এখানে আমি খেজুরের পাটালি গুড় নিয়ে নিয়েছি পরিমাণ মতো। অবশ্যই এখানে খেজুরের গুড়টা ব্যবহার করবেন। সাথে এখানে কোরানো নারকেল নিয়ে নিয়েছি। এখন নারকেলের মালার মধ্যে আমি কিছু গুঁড়ি নিয়ে হাত দিয়ে চারপাশে লাগিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এখানে ভাপা পিঠার যে গুঁড়িটা রেডি করেছিলাম ওই গুঁড়িটা এখানে দিয়ে দিচ্ছি। আগে থেকে শুকনো গুঁড়িটা মালার চারপাশে দেওয়ার ফলে আপনি যখন পিঠাটা চুলায় দিবেন তখন মালা থেকে খুব সহজে বেরিয়ে আসবে। এখানে স্বাদ মতো গুড় দিয়ে দিয়েছি, তার উপর দিয়ে দিয়েছি কোরানো নারকেল। এরপর আবারও আমি এখানে ভাপা পিঠার গুঁড়িটা দিয়ে দিব, তবে এই পর্যায়ে বেশি দিব না। গুঁড়িটা দেওয়ার পর হাত দিয়ে হালকা করে চাপ দিয়ে নেবেন। অতিরিক্ত চাপ দিতে যাবেন না, তা না হলে ফেটে যাবে। ভিডিওটি একটু লক্ষ্য করলে তখন আপনিও এই পিঠাটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। যে কাপড়টি আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ওই কাপড়ের মধ্যে এখন এই নারকেলের মালাটা আমি দিয়ে দিচ্ছি। যে কাপড়টা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ওই কাপড়ের মধ্যে নারকেলের মালাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কাপড়টাকে একটু পেঁচিয়ে নিচ্ছি। এরপর সরাসরি চুলায় চলে যাব। চুলায় আপনি যে কোনো একটি হাঁড়ি বসিয়ে নেবেন, তারপর এর মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে পলক আনিয়ে নেবেন। আমি এখানে অফ ক্যামেরায় চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। ওই হাঁড়ির মধ্যে আমি হাঁড়ির মাঝ বরাবর পানি দিয়ে পানিটা থেকে বলক আনিয়ে এর ওপর একটি চালনি দিয়ে দিয়েছি। চালনিটার মধ্যে এখন আমি নারকেলের মালাটা দিয়ে তারপর উপর দিয়ে হালকা একটু ট্যাপ করে মালাটা তুলে নিব। খুব সাবধানে এই কাজটি করবেন। এখন কাপড়টা দিয়ে উপরের অংশটাও ঢেকে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আনুমানিক 5 থেকে 7 মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়ামে বা হাইয়ে রাখলেও চলবে। আপনি এই পদ্ধতিতে যে কোনো হাঁড়িতে এই ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন এবং খুব সহজে আপনি এই হাঁড়ি থেকে তুলে নিতে পারবেন। কোনো প্রকার হাতে গরম ছ্যাঁকা লাগবে না। তো এই পর্যায়ে আমার এখানে পিঠাটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ যদি আপনি হাইয়ে রেখে এই পিঠাটা
তৈরি করেন সেক্ষেত্রে 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে যাবে। একই পদ্ধতিতে আমি এক এক করে বাকি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি অন্য পিঠাটি আমি আপনাদেরকে যে ছিদ্রযুক্ত কাপড়টি দেখিয়েছিলাম ওই ছিদ্রযুক্ত কাপড়ের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাটির ঢাকনার পরিবর্তে স্টিলের ঢাকনা দিয়েও ঢেকে নিতে পারেন। আমি এখানে প্রথম কয়েকটা পিঠা মাটির ঢাকনা দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, আর বাকিগুলো স্টিলের ঢাকনা দিয়ে আমি তৈরি করে নিয়েছি। আর এই অবস্থায় যখন আপনি কাপড়টাকে আগে থেকে ভিজিয়ে তারপর পিঠাটাকে চুলোয় দিবেন, তখন এই কাপড়টা থেকে পিঠাটা তুলতে অনেক সুবিধা হবে, কোনো প্রকার ফেটে যাবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন কত সহজভাবে পিঠা থেকে কাপড়টা সরে আসছে। এই সহজ কিছু স্টেপগুলো যদি আপনি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনার পিঠাগুলো পারফেক্ট হবে। আর কত সহজভাবে যে কোনো হাঁড়িতে এই পিঠা তৈরি করে নেওয়া যায় তা এই ভিডিও দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তো এখানে আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে, আর ভিতরে গুড় দেওয়ার ফলে এর স্বাদ আরও বেড়ে যায়। ভাপা পিঠা গরম গরম খেতে ভীষণ মজার। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।